এই প্রথম বাংলাদেশে মেটাল কাটার ফাইবার লেজার মেশিনের মেলাও শুরু হয়েছে। ঢাকা উত্তরার উত্তর খান ময়নার্থের বেস্ট সিএনসি এবং বেস্ট লেজার টেক কোম্পানির উদ্যোগে চাইনা ও জাপানি ব্র্যান্ডের লেজার মেশিন বিক্রি হচ্ছে। মেলায় স্বল্পপুঁজি সহজ কিস্তিতে ও লোনের মাধ্যমে মেশিন নেওয়ার সুযোগ রয়েছে। আইডিএলসি ফাইন্যান্সে সর্বোচ্চ ৮০% লোনের মাধ্যমে মেশিন নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এবারে মেলায় বিভিন্ন ধরনের মেটাল কাটার ফাইবার লেজার মেশিন ও কাঠ এবং ভোটে নকশা করার সিএনসি মেশিন বিক্রি করা হচ্ছে। দেশের বিভিন্ন এলাকা থেকে উদ্যোক্তারা মেশিন ক্রয় করার জন্য মেলায় আসছেন। এবারে মেলায় ক্রেতাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।